আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখাবো বাস সিমুলেটর ইন্দোনেশিয়াতে কীভাবে বাংলাদেশের বাস হর্ন দিয়ে খেলতে হয়। তো সেক্ষেত্রে আপনারা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কটিতে গিয়ে ফাইলটি ডাউনলোড করবেন। ফাইলটি ডাউনলোড করার পর আপনারা গেমটিতে ঢুকবেন। তারপর আমরা গেমের যে একটা অপশন আছে গ্যারেজেশন, সেই গ্যারেজেশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর হর্ন অপশনটিতে ক্লিক করবেন। দেন ব্রাউজ অডিও, সেখান থেকে ফাইল ম্যানেজার, দেন ডাউনলোড। আপনারা ডাউনলোড করে ফাইলটি যে নামে রাখবেন সেই ফাইলটিতে আপনারা ঢুকবেন। আমি বাস হর্ন নামে ফাইলটি রেখেছি, সো বাস হর্নে আমি ঢুকলাম। দেন হিনোয়েকে 1J হর্ন MP3 ফোল্ডারে ক্লিক করলাম। দেন অ্যাপ্লাইতে ক্লিক করবেন, ফ্রিতে ক্লিক করবেন। তো আবার আমরা গ্যারেজে চলে যাচ্ছি। তো বাসের হর্নটি অ্যাপ্লাই হয়ে গেছে। সো যে বাসটি দেখতে পাচ্ছেন আপনারা, সেই বাসটি হচ্ছে বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার একটি অরিজিনাল, মানে গেমসের একটি অরিজিনাল মোড। তো স্ক্রিনটি যদি আপনারা পেতে চান তাহলে আমাদেরকে কমেন্টস করে জানাবেন, তাহলে আমরা কি স্ক্রিনের জন্য অনেকটি ভিডিও তৈরি করব। সো গেমটি খেলে দেখা যাক। আমরা হর্নের ওয়ান অপশনে বিডি বাস হর্নের ফাইলটি অ্যাপ্লাই করেছি। সো ওয়ানে ক্লিক করলে হর্নটি বাজবে। 1, 2, 3 তিনটি অপশন আছে হর্নের জন্য। আমরা ওয়ানে অ্যাপ্লাই করেছিলাম, তাই ওখানে ক্লিক করলে হর্নটি বেজে উঠবে। হর্নটি দিয়ে খেললে বাংলাদেশের বাসের অরিজিনাল একটি ফিল পাওয়া যায়। সো গাইস, আপনারা যদি এরকম আরও অনেক ফিউচার ভিডিও পেতে চান, আপনারা যদি আরও এরকম অনেক মডের ভিডিও চান, স্ক্রিনের ভিডিও চান, তাহলে আমাদের কমেন্টস করে জানাবেন। থ্যাংকস ফর ওয়াচ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।